আল্লাহ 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 আল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ফোনটির মডেল হচ্ছে স্টাইলস, সেটার নাম স্টাইলস, মডেল হচ্ছে SGC-B1। তো সেটার প্রবলেম আমরা দেখি পাওয়ার সাপ্লাই অন করে। দেখা যাচ্ছে সেটি রিডিং হচ্ছে 70-75, মানে অনেক রিডিং হচ্ছে, কিন্তু বাট সেটা অন হচ্ছে না। আমরা দেখি সেটি কীভাবে সমস্যাটি সমাধান করা যায়। তো আমরা দেখছি সেটি এখনো খোলা পড়েনি, নাটের ঘাটে এখন স্টিকার মারা আছে। তো আমরা প্রথম সেটটি খুলিনি। ভিডিও সেটটি আমাদের খোলা কমপ্লিট। এখন আমরা যা করব, আমাদের পিসিবি স্টামে ফোনটি লাগাবো। মাদারবোর্ডটি লাগার পর আমাদের প্যানেলটি আমরা তুলব। এখানে জোরাজোরি করা যাবে না, সুন্দরভাবে উঠে গেল। এখন যা করব, আমরা ফোনটি আবার স্ট্যান্ড থেকে খুলব। তো আমরা যা করব, আগে আইসিটা একটু নড়িয়ে দেখব। অনেক সময় এরকম ঠিক হয়ে যায়, সব সময় কিন্তু ক্ষেত্রে কিন্তু যে আইসি নষ্ট হয়ে গেলেই যে ওভারহিটিং হয় তা কিন্তু না। অনেক সময় দেখা যায় যে আইসি এই সাধারণত এরকম 65-31 ডিএ বা সিএ এরকম আইসি করাতে এই প্রবলেমটা হয়, বেশিরভাগ দেখতে পাওয়া যায়। একটা আইসিটা হালকা লড়িয়ে দিলে দেখা যায় যে সমস্যাগুলো সেরে যায়। না সারলে তখন অবশ্যই আমরা সিপিটা চেঞ্জ করব। তো প্রথমত আমরা এটা যা করব, একটু খালি জাস্ট একটু লড়িয়ে দেবো। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তো আমরা এখন আগে সেটটি চালু করি। আমাদের ডিসপ্লেটি নষ্ট, সেটটিতে লাইট চলে এসেছে, মানে সেটটি ঠিক হয়ে গেছে। কিন্তু আমি হয়তো মনে করছিলাম যে সেটিতে সিপু চেঞ্জ করব, কিন্তু দেখা যায় যে সিপু চেঞ্জ না করেও সমস্যাটি সমাধান করা গেল। আর আমরা পাওয়ার সাপ্লাই রিডিংটা দেখি। আমাদের পাওয়ার সাপ্লাই রিডিংটা স্বাভাবিক, সেটের দিকে অন হয়ে আছে। তাই আমি এখানে একটি জিনিস বোঝানোর চেষ্টা করলাম যে সব সময় শুধু সিপিইউর দোষ দিয়ে সিপিইউ যে গরম হচ্ছে হালকা, তাই সিপিইউ চেঞ্জ করে দিলেই হয় তা না। এই সিপিইউটা নড়িয়ে দিয়েও ঠিক হয়ে যায়। অনেক সময় পানিতে পড়া বা অনেক কোনো কারণে ময়লা টয়লা জমে যাওয়ার কারণে এরকম করে। তো সিপিইউটি জাস্ট একটু রিহট করাতে, হালকা একটু নড়িয়ে দেওয়াতে দেখা যাচ্ছে ফোনটি ঠিক হয়ে গেল। আর রিডিংও স্বাভাবিক হয়ে গেছে। আপনারা দেখলাম কেউ 70-60-70 রিডিং থেকেও আবার একটি সেট আইসি পরিবর্তন না করেও স্বাভাবিকভাবে সেটি রান করা যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর একটি কথা, অবশ্যই আমার চ্যানেলটি নতুন, তাই আপনারা যারা চ্যানেলটি একটু বাড়ার জন্য অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। ধন্যবাদ।